হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার। চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল টপিক হলো আজকে আকাশের মন খারাপ। তো এই মন খারাপ আকাশের নিচ দিয়ে চলে যাচ্ছি আমি আমার গন্তব্যে। সাথে আছে আমার এই ছোট্ট বাইকটি। বাইকের সিসি বড় কথা নয়, আপনার মনটাই বড় কথা। এই আপনি যেটা আছেন সেটা থেকে শুরু করেন ভিডিও। আপাতত আমার মতো ভিডিও করতে থাকেন, ভিউ পড়ুক আর না পড়ুক, সমস্যা কি। এই রাস্তাটা থেকে আপনি জালকাঠি দিতে পারবেন, খুলনা দিতে পারবেন। পিছনে আমি এখন বরিশালের দিকে যাচ্ছি। বরিশালের সাথে একমাত্র যোগাযোগের মাধ্যম হলো এইটা। তো কথা না বাড়াই, ভিডিওটা দেখে থাকুন। I don't wanna go. For some reason I felt like that. ভালোবাসার ওয়াজটা যখন চোখের সামনে, কার না ভালো লাগে। এনা আমার খুব পরিচিত এবং অনেক ভালো লাগার একটা বাস। এনার কালারটা দেখছেন, ওয়াও। The ocean waves have just begun. The water is calling, the night is young. So if I lay down, will you come? Follow, so follow. So if I lay down, will you come? এনার কিছু ছুটে চলা জানি না ওভারটেক করতে পারবো কিনা, চেষ্টা করতেও চাই না, কারণ এনাকে আমি খুব রেসপেক্ট করি। তো আমি দেখি এনার কতটা কাছ থেকে যেতে পারি। সবাই দেখতে থাকুন। এবং ফাইনালি আমি এনাটাকে ওভারটেক করতে সক্ষম হইলাম। এই মোড় থেকে একটা রিস্ক ছিল, তারপর আমি রিস্কটা নিয়ে নিলাম। It's fading, but the lights are gone. The ocean waves have just begun. এই রোড নিয়ে গল্প হবে অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং।